আসসালামু আলাইকুম। যদি আপনি একজন ভিডিও এডিটর হয়ে থাকেন তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। মনে রাখবেন একটি ভিডিওকে প্রফেশনাল লুক দিতে সাউন্ড ইফেক্টের গুরুত্ব অনেকটাই বেশি। আপনি যদি আপনার ভিডিওকে একটি প্রফেশনাল ভিডিও লুক দিতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। কারণ সাউন্ড ইফেক্ট আপনার ভিডিওকে আগের তুলনায় অনেকটাই কোয়ালিটিফুল করে তোলে, যা আপনার ভিডিওকে র্যাঙ্কিং দিতে সাহায্য করে। হোয়াটএভার, কথা অনেক বলে ফেলছি, এবার কাজে কথায় আসা যাক। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের mixkit.com থেকে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে দেখাবো, যেখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ফোন থেকে গুগলটি ওপেন করে নেওয়া। সো আমি আমার ফোন থেকে গুগলটি ওপেন করে নিলাম। গুগলটি ওপেন হওয়ার পর এখানে সার্ভারে গিয়ে লিখবেন মিক্সকিট অথবা mixkit.com। তো mixkit.com লেখার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, অর্থাৎ মিক্সকিটের যে ওয়েবসাইটটি আছে সেটি এখানে ওপেন হবে। তো এখান থেকে আমরা সার্চ করে আমাদের যে সাউন্ড ইফেক্টগুলো আছে এগুলো ডাউনলোড করব। তো তার আগে আমাদের এখানে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এখানে যে ভিডিওস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাউন্ড ইফেক্ট সিলেক্ট করে নেবেন, তাহলে আমরা এখান থেকে সহজে সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারবো। সো এখানে আপনি যে সাউন্ড ইফেক্টটি চাচ্ছেন সেটি এখানে লিখে দিবেন। তো আমি সিম্পলি একটি সাউন্ড ইফেক্ট এখানে সার্চ করে দিচ্ছি। তো আমি এখানে মাউস সাউন্ড ইফেক্ট এটি লিখে এখানে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাবেন এখানে যত ধরনের মাউসের সাউন্ড ইফেক্ট আছে এগুলো এখানে ওপেন হবে। তো এখানে আপনি ফ্রিতে 3টি সাউন্ড ইফেক্ট পাবেন, আর যদি আপনার প্রো ভার্সন ইউজ করেন তাহলে এখানে আরও 2টি পেয়ে যাবেন। তো আমরা ফ্রি যেগুলো আছে আমরা এগুলোই ডাউনলোড করব। সবার সাথে আমরা এগুলো প্লে করে দেখি যে এগুলো সাউন্ডগুলো কীরকম। তো এটি করার জন্য এখানে যে একটি আইকন আছে প্লে করার জন্য, এটিতে ক্লিক করবেন। তারপরে নিচেটাতে গিয়ে আবার ক্লিক করবেন। তো এভাবে করে আপনি নিচেগুলোও দেখতে পারেন। তো এখানে মাউসের যে সাউন্ডটি আছে এটার সাথে প্রথমে যে ইফেক্টটা দেওয়া আছে এটাই কিন্তু ম্যাচ করে। সো আমরা এটা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এখানে নিচে দেখতে পাবেন ডাউনলোডে একটি আইকন আছে, এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে, সরি সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হয়ে যাবে। সো আপনারা এভাবে করে আরও বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ফ্রেন্ডস, আজকে ভিডিও এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।